হ্যালো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ফোনে সাউন্ড হয় না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় হঠাৎ করে ফোনের স্পিকারের সাউন্ডটা অফ হয়ে গেছে, ফোনে সাউন্ড হচ্ছে না। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন? তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাইয়া, আমার ফোনে সাউন্ড হচ্ছে না, আমি অটোমেটিকলি আমার ফোনের সাউন্ডটা কমে গেছে, তো আমি গান শুনতে পারতেছি না, ওয়াজ শুনতে পারতেছি না। তো কীভাবে আমার ফোনের আমি সাউন্ডটা আবার আগের মতো করব? সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আপনারা সেটিংসে চলে আসবেন, সেটিংসে চলে আসার পর আপনারা দেখবেন এখানে লেখা আসবে অ্যাক্সেসিবিলিটি। তো অবশ্যই আপনাদের ফোনে অ্যাক্সেসিবিলিটি অপশনটি থাকবে, যদি না আপনারা খুঁজে পান তাহলে আপনারা সার্চ বক্সে দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন। তো আপনারা সার্চ বক্সে অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ করে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে অ্যাক্সেসিবিলিটি অপশন। তো আপনারা অ্যাক্সেসিবিলিটি অপশনে চলে যাবেন, অথবা আপনারা কী করতে পারেন, দেখবেন এখানে অ্যাক্সেসিবিলিটি অপশন কিন্তু চলে আসবে, দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড কানেক্টিভিশন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে অ্যাক্সেসিবিলিটি। তো আপনি অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশন আছে হেয়ারিং, দেখতে পাচ্ছেন হেয়ারিং অপশন আছে, আপনারা হেয়ারিং অপশনে ক্লিক করে দেবেন। হেয়ারিং অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে মোনো অডিও, দেখতে পাচ্ছেন মোনো অডিও একটা অপশন আছে, এই অপশনটা যদি আপনার অন থাকে আপনারা কী করবেন, বন্ধ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন লেফট আছে এবং রাইট আছে, তো আপনারা কী করবেন, এখানে মাঝে রাখবেন। তো আপনারা মাঝে রাখলে কী হবে, আপনাদের সাউন্ডটা কিন্তু 100% হবে। তো আপনারা মোনো অডিওটা যদি অন থাকে আপনারা অফ করে রাখবেন, এবং আপনারা লেফট অথবা রাইট এটা না দিয়ে আপনারা মাঝে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের যে সাউন্ড হতো না, মানে সাউন্ডের যে প্রবলেম ছিল সেটা কিন্তু আপনারা সলভ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনের সাউন্ড হয় না, বা সাউন্ডের আপনারা কীভাবে সংশোধন করবেন, বা এই সমস্যার সমাধানটা আপনারা কীভাবে করবেন। অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।